হ্যাঁ আরে মোবাইলটা ভরে নেই বলে না ভিজে ডাইরেক্ট টানে দিবি কাপড়টা দিয়ে দেবো। তো কাজ শেষে আমরা দুজন বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন সংসদের সামনে যাব গরম চা খেতে। পুলিশ ভাইরা এখানে দাঁড়ায় আছে। মধ্যে যতই মারামারি করুক আর যেটাই করুক বাইক আলার রাইড দিতে পারবো না, এমনি পারবোই না, মানে ওর রাইড দেওয়া সম্ভবই না বাইক আলার। মানুষ থাকলেও মানে ও যত চেষ্টা করুক ও হলো বাইক চলাতে পারবে না বৃষ্টির মধ্যে, কেন 2 চাকা তো রিক্স রাস্তার মধ্যে 2 চাকা। রেইনকোট পরে মানে বাইরে রাইড দেবে। যত কিছুই হোক মানে বৃষ্টির মধ্যে আসলে এই জিনিসটা খুবই একটা ঝামেলা। আমরা ধানমন্ডি লেগে যেতাম তাহলে প্রেমিক প্রেমিকা দেখতে পারতাম অনেক। ধানমন্ডির লেগে হ্যাঁ চলো কেউ না, ধানমন্ডি লেগে গেলে কত হ্যাঁ আয় হ্যাঁ এটা বেশি চলবো আরো ওয়েদার ডিমান্ড। হ্যাঁ তো গাইস বৃষ্টির মধ্যে আসলে ওয়েদার ডিমান্ড বলে আর কি কথা। তো একটু বের হয়ে গেলাম কাজ শেষে, তো হাঁটতে হাঁটতে দেখি আজকে বৃষ্টির মধ্যে আপনাদেরকে একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ফিল দিব। ভাই আমার ছাতে কোন সময় ওয়েদার যায় আমি বুঝতেছি না। তো চেষ্টা করবো আপনাদেরকে বৃষ্টির মধ্যে আজকে যে মানিক এভিনিউর কী অবস্থা এবং এত সুন্দর একটা ওয়েদারের ফিল দেখাবো। তবে আমি সিঙ্গেল, আমার যে কেউ নাই যে আমার তাকে ফোন দিতে হবে। সিঙ্গেল মানুষরা ঘুরে ঘুরে বেড়ায় বিভিন্ন প্লেসে। তো এই যে কত সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর। হ্যাঁ ওই যে ফাইন ওপরে তো চা না, এটা চা খাই ওপরে তো গিয়ে কী দাঁড়াবো। ওই যে ওই পাশে যেতেছে সব, ওই পাশে আর জোরে জোরে যেতেছে কিন্তু মেঘগুলো। তাহলে আমরা চাটা খাই চলো। আমার গোপ্রোই ভালো, এটাতে ভিডিও করা যায়। চা কই উপরে পর্দা নিয়ে যাবো, পর্দা নিয়ে যেতে পারো। তো এত সুন্দর ওয়েদারে একটা চা খাওয়ার একটা মজাই আলাদা। আমি আর ফাহিম, প্রচুর বাতাস, বাতাসে 1 কাপ চা, ব্যাপারটাই অন্যরকম। যাই হোক ওয়েদারটা আসলে অনেক সুন্দর এবং দেখতে পাচ্ছেন মেঘ অনেক সরে যাচ্ছে। হ্যাঁ ওই যে ফাহিম চা খাইতেছে, ফাহিমের বাতাসে। হ্যাঁ একদম ফাহিমের ছাদে যে কোনো সময় বাতাস উঠে চলে যাবে ফাহিমে নিয়ে। চিনি দিচ্ছে এটার মধ্যে অনেক। যে বৃষ্টি বাপরে বাবা, আজকে তো আসলে মানুষ নাই দেখি, মানে আজকে কি মানে পুরো রাস্তা খালি, কোনো মানুষ নাই দেখা যাচ্ছে না যে রাস্তায়, বৃষ্টি আর বৃষ্টি।